সিনেমা দেখার সময় কখনো একটা জিনিস নিয়ে ভেবে দেখেছেন যে একজন হেঁটে যাচ্ছে, সেখানে পায়ের যে শব্দটা হচ্ছে সেটা এত নিখুঁত কিভাবে? বৃষ্টি পড়ছে, খুব ছোট্ট কোনো জিনিস কোনো কিছুর উপর রাখা হলো, কিন্তু প্রত্যেকটা শব্দ একদম নিখুঁত। কারণ এর পেছনে আসলে একটা কৌশল আছে, যেটাকে বলা হয় ফলি সাউন্ড। সিনেমা জগতে ফলি শব্দটা এসেছে জ্যাক ফলির নাম থেকে। তিনি এই শিল্পের পথিকৃৎ। ফলি সাউন্ড হলো আমরা প্রত্যহ যে সমস্ত শব্দের ভেতরে যাই, যেসব শব্দ শুনি, সেগুলোকে সিনেমার প্রয়োজনে পুনরায় উৎপাদন করা। এবং এর ফলে যেটা হয় যে যিনি দেখছেন সিনেমা, দর্শক, সেই শব্দের যে জগৎটা চারপাশে থাকে সেটাকে আরো বেশি করে অনুভব করতে পারেন। আপনি যদি সত্যিই জানেন যে কিভাবে ফলি শিল্পীরা শব্দ উৎপাদন করেন, মানে পুনরায় উৎপাদন করেন, তাহলে অনেক সময় আপনি খুবই অবাক হবেন। ধরা যাক ঘোড়ার পায়ের শব্দ তৈরি করতে হবে, দেখা গেল দুইটা নারকেলের খোল একসাথে ঠুকে দেওয়া হচ্ছে, মানে যেটাতে ওই শব্দটা বোঝা যায়, ওই শব্দটা সঠিক আসে, পারফেক্ট আসে, সেই ধরনের জিনিসপত্রই ব্যবহার করা হবে। এবং কিসের জন্য কি ব্যবহার করা হবে এটা আপনি অনেক সময় জেনে খুব অবাক হবেন, এবং দেখা যাবে যে আপনি, আমি যারা সাধারণ মানুষ, তারা এটা আসলে ভাবতেও পারবো না। ফলি সাউন্ড নিয়ে কথা বলতে গেলে যে সিনেমাটার কথা আমার মনে পড়ে সেটা হলো শব্দ। নির্মাতা কৌশিক গাঙ্গুলির তৈরি করা একটা সিনেমা, এবং একজন ফলি আর্টিস্টের জীবন নিয়েই তৈরি করা এই সিনেমা। ফলি সাউন্ডের দরকার পড়ছে কেন? দরকার পড়ছে এই জন্য যে শুটিং এর সময় সবকিছুর শব্দ অত নিখুঁতভাবে সংগ্রহ করা সম্ভব হয় না। তাতে এক ধরনের কারিগরি জটিলতা থাকে। আবার দেখা যাচ্ছে যে আমি যেমন আগেও বলেছি, ডাইজেটিক সাউন্ড এবং নন ডাইজেটিক সাউন্ড সম্পর্কে বলতে গিয়ে, যে শব্দ কিন্তু আমাদেরকে আলাদা করে গল্প বলে। ফলে কোনো শব্দ দিয়ে যদি বিশেষভাবে আপনি গল্প বলতে চান, তাহলে শব্দটা খুব নিখুঁত হওয়াটা খুব জরুরি, একদম দৃশ্যের সাথে মিলিয়ে সঠিক হওয়া জরুরি। তো সেরকম শব্দ যদি আমরা পেতে চাই, আলাদা করে তৈরি করে নিতে হবে, ফলি সাউন্ডের ব্যবহার করতে হবে। এমন হতেই পারে যে ফলি সাউন্ডের ব্যবহার যদি না হয়, আমাদের গল্পকে, সিনেমাকে প্রাণহীন মনে হতে পারে। মানে যেমনটা হয়েছে বা যেমনটা হচ্ছে তার চেয়ে আরো ভালো হতে পারতো যদি এখানে ফলি সাউন্ড কাজে লাগানো যেত, এরকমটা হতেই পারে। কিংবা ফলি সাউন্ড কাজে লাগানো হয়েছে বলেই একটা সিনেমা একেবারেই অন্য মাত্রায় পৌঁছে গেছে, এটা সম্ভব। কাজে ফলি সাউন্ড এমন না যে নিছক শব্দ তৈরি করছে একটা টাস্ক, তা নয়। এটা কিন্তু ওই যে বললাম যে সিনেমার গল্প বলার একটা অংশ, এবং এটা যত সুন্দরভাবে নিখুঁতভাবে সংযোজিত হচ্ছে, আপনি গল্পটা তত সঠিক উপায়ে দর্শকের সামনে আনতে পারছেন। কাজে এরপর থেকে যখন সিনেমা দেখতে বসবেন, তখন খুব ভালো করে আলাদা করে শব্দটা শোনার চেষ্টা করতে পারেন, শব্দের দিকে আলাদা করে কান পাততে পারেন, যে এই শব্দটা কি একদম নিখুঁত লাগছে কিনা, তাহলে কি এটা ফলি সাউন্ড? এ ধরনের প্রশ্ন নিয়ে যদি সিনেমা দেখেন, আপনার ভালো লাগবে।